হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু আজকের নিউজে কিন্তু তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা চ্যানেলে যারা যারা নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবে। তো আজকে দেখো আবহাওয়া সম্পর্কে কিন্তু খবরটা আমরা কিন্তু আজকে জেনে নেব। তো দেখো বঙ্গের 5 জেলায় কিন্তু জারি কমলা সতর্কতা। কলকাতা সহ দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টির পূর্বাভাস। তো কি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কি রয়েছে, সব খবর নিয়ে কিন্তু আজকে আমি চলে আসছি। তো তোমরা চ্যানেলে যারা জানো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে এবং অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করে লাইক করে দেবে ভিডিওটি একটি। তো দেখো আমরা চলে যাচ্ছি নিচের আর্টিকেলে। তো এখানে কি বলেছে দেখো, রাজ্যের কিছু জেলায় ফের নিম্নচাপের ভ্রুকুটি। আবহাওয়া দপ্তর জানিয়েছে যে মৌসুমি অক্ষরেখা জামশেদপুর ও দীঘা হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হয়েছে এই মুহূর্তে। তার সঙ্গে দক্ষিণা বাতাস শক্তিশালী হওয়ায় প্রচুর পরিমাণে কিন্তু জলীয় বাষ্প কিন্তু ঢুকছে এই রাজ্যে, যার জেরে কিন্তু আজও উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। তার কি কি বলেছে দেখো, কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার একাধিক জায়গায় বৃষ্টির বৃষ্টির পূর্বাভাস এবং ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই 5টি জেলায় ইতিমধ্যে জারি করা হয়েছে কমলা সতর্কতা। দেখুন কমলা সতর্কতা কিন্তু জারি করা হয়েছে, কমলা সতর্কতা। তার সঙ্গে আর কি কি দিয়েছে এবং দেখো পাশাপাশি সিকিম ও উত্তর দিনাজপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো দক্ষিণবঙ্গের দেখো জেলাতেও কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর কি রয়েছে, আর দেখুন সকাল থেকেই আকাশে মুখভার কিন্তু মেঘের ফলে কোথাও কোথাও হালকা বৃষ্টি, আবার কোথাও কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে। হাওয়া অফিস জানিয়েছে যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে 2 চব্বিশ পরগনা ও পশ্চিম মেদিনীপুর ও নদিয়াতে। কলকাতায় প্রধানত আংশিক মেঘলা আকাশ থাকবে আজ, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিন্তু বিক্ষিপ্ত জায়গায় হবে। তো দেখো বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, আকাশের মুখ ভার থাকবে সারাদিন এবং দক্ষিণবঙ্গের যে জেলাগুলিতে আছে তাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। ঠিক আছে, বৃহস্পতিবার তিলোত্তমাতে, তবে এখানে একটু ভুল হয়ে গেছে বৃহস্পতি, তবে আজকে কিন্তু এখানে দিনটা শুধু ভুল হয়ে গেছে। তো সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস ও আশেপাশে এবং সর্বনিম্ন কিন্তু তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস আশেপাশে, তাই জানা যাচ্ছে। এবং দেখুন কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল কিন্তু 30 ডিগ্রি, যা স্বাভাবিকের তুলনায় কিন্তু 2 ডিগ্রি কম ছিল। এবং এবং কি বলেছে, সর্বনিম্ন তাপমাত্রা ছিল কিন্তু 26 ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টিপাতের জেরে কিছুটা কম তাপমাত্রা এখন। আগামী 24 ঘন্টায় কিন্তু আগামী 24 ঘন্টায় কিন্তু এমনই আবহাওয়া থাকবে বলে আবহাওয়া দপ্তর বা হাওয়া অফিসে কিন্তু এমনটাই পূর্বাভাস। তো অবশ্যই খবরটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা জানবেন। তার সাথে কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু প্রত্যেকটা টপিক নিয়ে কিন্তু খবর দেওয়া আছে, যারা যারা পড়তে চাও অবশ্যই কিন্তু আজকের নিউজ.in কিন্তু চলে যাবে এবং প্রত্যেকটা খবর কিন্তু তোমরা এখান থেকে লাইভ পেয়ে যাবে এবং আমিও কিন্তু তোমাদের বলিয়ে দেবো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে এবং ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক দেবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য কিন্তু অসংখ্য ধন্যবাদ। তাছাড়াও কিন্তু এর নিচে কিন্তু অনেক ভিডিও আছে, তোমরা যারা দেখার অবশ্যই কিন্তু দেখে নেবে। ধন্যবাদ।